হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আফরিন চলে এসেছি আফরিন সোয়াল থেকে। আশা করি আপনারা যে যেখানেই আছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা পিঠার আইটেম নিয়ে চলে এসেছি। টাইটেল দেখে বুঝে গেছেন, গরু মাংসের ঝাল পুলি পিঠার রেসিপি আজকে আপনাদেরকে আমি দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা ফলো করলে এই পিঠাটা যেরকম মচমচে হবে সেরকম মজাও হবে। আশা করি আপনারা এটা ফলো করে দেখবেন। তো চলুন আমরা রান্নায় চলে আসছি। এখানে আমি রান্না করা গরু মাংস ঝুরি করে নিয়েছি। এরপর আমি চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর এরপর আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। আর সবগুলো উপকরণ আমি ডিসক্রিপশন বক্সে পরিমাণ সহ দিয়ে দিব। এখন এগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে, যদি সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। এরপর আমি তেলে সবগুলো একটু ভেজে নিব। আর আপনারা যদি একদম মাংস ইউজ করেন তখন আপনারা একদম প্রথম থেকেই সবগুলো তেলে ভালো করে ভেজে নেবেন। আমারটা তেলে ভাজা শেষ, আমি হালকা ভেজে নিয়েছি কারণ আমার মাংসটা রান্না করা ছিল। এখন আমরা আটাটা সিদ্ধ করব। এখানে আমি 3 কাপ পানি নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি এবং 1 চা চামচ সয়াবিন তেল দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়া এবং আমার 2 কাপ এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। এটা দিয়ে এখন আমি এটা লো হিটে রেখেছি। লো হিটে রেখে আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে দেব। 5 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া দিইনি। এখন এটাকে ভালো মতন মিশিয়ে দিতে হবে। আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে পিঠাটা দেখতে একটু সুন্দর লাগে। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এরপর আরও কিছুক্ষণ আমি এখানে ঢেকে দিয়েছি। তারপরে যখন এরকম আঠা আঠা থাকবে সেই গরম অবস্থা আমি একটা প্লেটে ঢেলে চামিচ দিয়ে যে দলাগুলো ছিল সেগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় ভালো করে মেখে আমি একটা কাই বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আটাটা কত সফট হয়েছে। আটাটা যদি ভালো মতো রান্না না হয় তাহলে কিন্তু আপনাদের পিঠাটা ভেঙে যেতে পারে। আমি একটা বাটির সাহায্যে এটা গোল করে কেটে নিচ্ছি, তাহলে সুবিধা হয়। আর আপনার চাইলে ছোটো ছোটো করে বানিয়ে নিতে পারেন। এরপর আমি রুটির মধ্যে মাংসের কিমাটা দিয়ে নিচ্ছি। তারপর ভালো করে ফোল্ড করে নিতে হবে। এখন ভালো করে চেপে নিতে হবে। এরপর ঠিক এভাবে চেপে চেপে ভাঁজ করে নিতে হবে। আর আমি আপনাদের 3 ভাবে করে দেখাবো। যারা এভাবে ভাঁজ করতে না পারে তাদের জন্য আমি খুব সহজভাবে করে দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সহজে চেপে চেপে বানাতে হবে, না হলে কিন্তু তেলে দিলে কিন্তু এটা খুলে যাবে আর এটা কিন্তু সব মাংস বের হয়ে আসবে। এরপর আমি আরেকটা বানিয়ে নিয়েছি। ঠিক একই প্রসেসে আমি কিমাটা দিয়ে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি কাঁটা চামচের সাহায্যে এটা আলতোভাবে চেপে দিচ্ছি। ব্যাস, আমার এই ডিজাইনটা রেডি হয়ে গেছে। যে কেউ বানাতে পারবে এভাবে। এখন আমি আপনাদের সমোসা স্টাইলে বানাবো। এখন আমি একটা রুটি বানিয়ে হাফ করে নিয়েছি। এখন এটা আমি কোণের শেপের মতন করে ভাঁজ করে ভালো করে চেপে নিব। জাস্ট একটা কোণের একটা আকৃতি বানিয়ে নিতে হবে। এরপর আমাদের এর মধ্যে মাংসের কিমাটা দিয়ে দিব। ভালো করে চেপে সামনের অংশটা চেপে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। ব্যাস, এখন সেম একই প্রসেসে আমরা কাঁটা চামচ দিয়ে এখানে একটা ডিজাইন করে নিব। হয়ে গেল আমার সমোসা পিঠা সমোসার ডিজাইনে। দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি 3 ভাবে বানিয়ে নিয়েছি। আর এরকম এক এক করে আমার পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এটা ভাজার পালা। এখন আমি মিডিয়াম হিটে এটা ডুবো তেলে ভাজতে হবে। যে পর্যন্ত না ব্রাউন কালার হয়ে যায় সেই পর্যন্ত এটা এপিট ওপিট উল্টিয়ে আমরা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেওয়ার পালা। আমি একটা স্টিলের ছাঁকনিতে তেলটা ঝরিয়ে তারপর আমি এটা সার্ভ করব। একে একে আমার সবগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদেরও এই পিঠাটা খুব পছন্দ। আর এভাবে বানিয়ে দেখলে পারফেক্ট আপনারা মাংসের ঝাল পিঠা পাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।